আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ডাবল ডোর ওয়ালা নরমাল ফ্রিজ। এখানে নরমাল কুলিং হয়, মানে বরফ জমানো হয় না, এমনি কুলিং থাকে। এই টাইপের ফ্রিজ। কাস্টমার কমপ্লেইন করলো, ফ্রিজটা যখন লাইন দেওয়া হয় অটোমেটিকলি এখানকার প্রত্যেকটা লাইট বা যে কোনো কানেকশন আছে বন্ধ হয়ে যায়। মূল কথা, এখানে যে মেন সুইচ সেটা বন্ধ হয়ে যায়। প্রবলেমটা কোথায়, কোথা থেকে এই শর্টটা আসতেছে, কিভাবে চেক করতে হয়, চলুন আমরা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ভিতরে কি আছে। ভিতরে তেমন কিছু নাই। একটা কম্প্রেসর, তারপর একটা ফ্যান মোটর, একটা কন্ডেন্সার, আর এখানে কিছু ইলেকট্রিক কানেকশন রিলে ওভারলোডের। আর এখানে আপনার কানেক্টর লাগানো আছে বিভিন্ন জায়গায় লাইন পাস করানোর জন্য। আর ওই যে এখান থেকে একটা সুইচ ভিতরে গেছে, সেটা হচ্ছে আপনার ভিতরে লাইটের সুইচ। তো সবার আগে এটার ভিতরে এখানে একটা ফ্যান আছে, ফ্যান মোটর আছে। এই যে দেখতে পারতেছেন, এই যে একটা ফ্যান মোটর, ভিতরে দুইটা ফ্যান মোটর আছে। তো সবার আগে আমরা চেষ্টা করব যে মেন যে জিনিসটা সেটা হলো কম্প্রেশন মেইন। কারণ একটা কম্প্রেসর নষ্ট হওয়া মানে একটা ফ্রিজের অনেক বড় খরচ হওয়ার মতন। তো সবার আগে আমরা কম্প্রেসরের যে রিলে ওভারলোড সেটা খুলে ফ্রিজটাকে অন করব। যদি তারপরেও যদি চেক করে কারেন্ট, তাহলে মনে করবো কোনো ফ্যান মোটরের সমস্যা আছে। আর না হয় যে লাইটের যে চোখ সিস্টেম থাকে বা অন্যান্য যে সিস্টেম থাকে, ওইখান থেকে হয়তো আপনার এই শর্ট হওয়ার কারণে এরকমটা বন্ধ হয়ে যাইতেছে। তো তো চলুন এই কম্প্রেসরের যে রিলে ওভারলোড, যে টার্মিনাল এখানে যে রিলে ওভারলোড থাকে সেটা খুলে আমরা কম্প্রেসর ছাড়া বাকি সব অন করার চেষ্টা করি। যদি বাকি সব অন হয় কিন্তু কম্প্রেসরের রিলে ওভারলোড লাগানোর পর আপনার লাইন বন্ধ হয়ে যায়, কারেন্ট বন্ধ হয়ে যায়, তখন আমরা মনে করব, আমরা ধরে নেব এই কম্প্রেসর থেকে শর্টটা হইতেছে। তো চলুন এটাকে খুলি আমরা। আর বন্ধুরা খেয়াল করবেন, এখানে যে রিলে ওভারলোড থাকে এগুলো তো অনেক গরমের মধ্যে কাজ করে। তো অনেক সময় প্লাস্টিক গুলো হার্ড হয়ে যায় বা কানেক্টর গুলো হার্ড হয়ে যায়। এগুলো দিকে খেয়াল করবেন, অনেক জোড়াজুড়ি করলে অনেক সময় ভেঙে যায়। তো জোড়াজুড়ি করা যাবে না, আরামসে কাজ করতে হয়। এই যে আমরা এখানে রিলে ওভারলোড খুলে দিয়েছি। এখন এই রিলে ওভারলোডটা এভাবে রাখবো যেন বডি টাচ না হয়। এভাবে রেখে তারপরে আমরা এই ফ্রিজটাকে অন করব। এখন অন করতেছি আমরা। প্লাগটা লাগানোর পর অন করে দেখবো, এখানে যে আপনার কারেন্টের দেখেন এখানে লাইট জ্বলতেছে। এই লাইট যদি জ্বলানো অবস্থায় থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কম্প্রেসরের প্রবলেম। দেখতেই পারতেছেন বন্ধুরা, এখানে এই লাইট অন, তার মানে এখানে কারেন্ট আছে। আর এখানে ভিতরে এই ফ্যান মোটর চলতেছে। তো এই সেম কাজটা আমরা আবার করব, সেটা আমরা এখান থেকে প্লাগ খুলে রিলে ওভারলোড লাগানোর পর আরেকবার চালিয়ে দেখবো যে অ্যাকচুয়ালি এখান থেকে কি এটা শর্ট হইতেছে কম্প্রেসর থেকে, নাকি অন্য কারণেও হইতে পারে। তো চলুন এটাকে আমরা বন্ধ করি আবারও। প্লাগ খোলা হোক। এখন রিলে ওভারলোড লাগানোর পর এটাকে চালিয়ে দেখবো আমরা আরেকবার। বন্ধুরা, এই যে এখানে আবারও প্লাগ লাগানো হচ্ছে, রিলে ওভারলোডও লাগানো আছে। আমরা এখানে এম্পিয়ারটা এখানে অ্যাটাচ করবো, এম্পিয়ারটা লাগিয়ে নিব। এম্পিয়ার অ্যাকচুয়ালি কত না হয় যদি দেখা যায়, তাহলে এখান থেকে দেখার চেষ্টা করবো আর কি। তাড়াতাড়ি লাইনটা যদি অফ হয়ে যায়, তাহলে এম্পিয়ার দেখার কোনো সুযোগ নেই। আমাদের আগে দেখতে হবে। অন করো। হ্যাঁ, কম্প্রেসর চলতেছে। তাহলে শর্ট কোথা থেকে হচ্ছে? দেখেন এখানে এখনো লাইট জ্বলতেছে। কম্প্রেসর ঠিক করছে। হ্যাঁ, কম্প্রেসার ঠিক করছে, কারণ হলো কম্প্রেসার এমপিএর নিতে ছিল 16-17। হুম। 16-17 এমপিএর নিতে ছিল, একটুখানি চলার পর বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, এখানে যে এম্পিয়ারটা দেখতেছেন আপনারা, মিটারের মধ্যে যে ফ্ল্যাশ করতেছে এম্পিয়ারটা, সেটা হলো 0.248। এটা আপনার এই যে ফ্যান মোটর আছে, উপরে দুইটা ফ্যান মোটর আছে, এগুলোর এম্পিয়ার নিতেছে। কিন্তু কম্প্রেসর এই মাত্র চালু হয়েছিল, কিন্তু কম্প্রেসরটা ঠিক করছে। তো ঠিক করার পিছনে কারণ হলো 16-17 এম্পিয়ার নিতেছিল। তো আমরা আরেকবার ট্রাই করবো, মানে বন্ধ করবো না, এইভাবেই আমরা খেয়াল করে রাখবো। কম্প্রেসর যখন চালু হবে, তখন অ্যাকচুয়ালি এম্পিয়ারটা কত নিতেছে এই দেখেন। এই যে এম্পিয়ারটা 4 3.9 3.83 এরকম এম্পিয়ার নিতেছে। দেখি এভাবে চলে কিনা, নাকি আবার চেক করে। তো বন্ধুরা, এটা আমরা একটু আগে চালু করছিলাম। এটা যখন স্টার্ট নেয় তখন 16-17 এম্পিয়ার নেয়, আর তখন ট্রিপ করে। আমরা ওইখান থেকে, এই যে এখান থেকে আমরা আর্থিং খোলার পরও এটা ট্রিপ করলো এই মাত্র। আমরা আপনাদেরকে দেখানোর স্বার্থে আমরা এটাকে আরেকবার ট্রাই করে দেখবো। এই এম্পিয়ারের মিটারের দিকে আপনারা খেয়াল রাখুন, দেখেন কি ঘটে এখানে। এই মুহূর্তে কারেন্ট অন আছে, ঠিক আছে, মেন সুইচটা অন আছে। তো চলুন এটাকে আরেকবার চালু করা যাক, দেখা যাক কি হয়। আলামিন, অন করো। দেখছেন, এখন 3.7 এম্পিয়ার নিয়ে এটা টিপ করলো। এই যে দেখুন, এখানে লাইটটা অফ হয়ে গেছে, এখানে মিটারটাও জিরো হয়ে গেছে। তো তার মানে আপনার এটার কম্প্রেসরটা নষ্ট। দেখছেন কত সহজে ভাবেই আমরা একটা মেশিনের কোথায় প্রবলেম এটা সলভ করার জন্য কিভাবে ডায়াগনোস করতে হয়
আমাদের প্রবলেম বের হইলো এই কম্প্রেসরটা থেকেই প্রবলেমটা হচ্ছে। এই কম্প্রেসরটা চেঞ্জ করার কথা বলবো। দেখি কাস্টমার কি বলে। যদি কম্প্রেসর চেঞ্জ করতে বলা হয় তাহলে আমরা নতুন একটা কম্প্রেসর লাগাই দিব। আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তী দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। থ্যাংক ইউ।